যারা টিকটক ভিডিও করেন মোবাইল দিয়ে ভয়েস এডিটিং করবেন, কম্পিউটার ফেল হয়ে যাবে। মোবাইল দিয়ে ভয়েস ওভার কীভাবে করবেন, টিকটকে ভাইরাল হবেন। টিকটকে এখন সাউন্ডের পুরা ট্রেনিং যে সাউন্ডগুলো আছে, আপনার মুখের যে ভয়েসটা, এই ভয়েসটা আপনি এডিটিং করি টিকটকে আপলোড করলে মিলিয়ন মিলিয়ন ভিউজ, লাখ লাখ লাইক, কমেন্ট, অভাব হবে না। ফলোয়ারের তো কোনো কথাই নেই, কিন্তু আপনাকে কি করতে হবে, ভয়েসটাকে এডিটিং করতে হবে। তো সেই ভয়েসটা কিভাবে এডিটিং করবেন, কোন অ্যাপ্লিকেশনের মাধ্যমে এডিটিং করবেন, আমি আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। তো দেখানোর আগে আরও একটা কথা বলে রাখি, আমি কোন জায়গায় ভিডিও করতেছি আপনারা দেখতে পাচ্ছেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন, পরবর্তীতে কাজে আসবে। তো আমি এখন একটা ভয়েস, আমার নিজের ভয়েস আমি এডিটিং করব। এডিটিং করে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এডিটিং করে টিকটকে আপলোড করে মিলিয়ন মিলিয়ন ভিউজ আনবেন, ফলোয়ার আনবেন। তো চলুন আমাদের এই ভয়েসটাকে আমরা এখন এডিটিং করি। তো চলুন আমি এখন সরাসরি স্ক্রিনে চলে আসলাম। আমি স্ক্রিনে আসার পরে আগে একটা অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। আমি কাইনমাস্টার দিয়ে দেখাবো না, কাইনমাস্টার থেকে আরও একটা সহজ অ্যাপ্লিকেশন আছে যেটা হলো ইনশট। এই ইনশট এটা গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করলে এটা ওপেন হবে। তো আমি আর গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে দেখাবো না, আপনারা শুধু নামটা দেখে রাখবেন, ইনশট। এই ইনশট এটা লিখে প্লে স্টোরে সার্চ করলে চলে আসবে। এটা ভিডিও এডিটিংয়ের একটা সফটওয়্যার, খুব ভালো একটা সফটওয়্যার। আপনারা গেলে রিভিউটা দেখবেন, কত মিলিয়ন ডাউনলোড করছে সেটাও দেখবেন। কাইনমাস্টার মতোই। তো আপনারা কী করবেন, ইনশট এটাকে আমরা এখন ডাউনলোড করব, ওপেন করব। আপনি কী করবেন, এটাকে ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করে তারপরে একটা ভয়েস ভিডিও, আপনার নিজের ক্যামেরা দিয়ে একটা ভিডিও করে নেবেন, ভয়েস ভিডিও। তো এরকম আসার পরে কী করব, আমরা এখানে ভিডিওতে ক্লিক করব। ভিডিওতে ক্লিক করার পর আমি এখানে নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করার পরে আমি এখান থেকে একটা আমার ভয়েসের ভিডিও আমি এখান থেকে অ্যাড করব। সেটা হলো এই ভিডিওটা আমি এখান থেকে এডিটিং করে দেখাবো, নিজের ভয়েস। তো আমি ভিডিওটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করে আমি এখানে নিচে এখানে একটা টিক মার্ক আছে, এখানে টিক মার্কে টিক করে দিলে আমার ভিডিওটা এখানে চলে আসবে। তো আমি এখানে লেয়ারের উপরে একবার ক্লিক করব। লেয়ারের উপরে ক্লিক করার পরে আমি এখান থেকে একটু সামনে চলে যাব। আরও একটু সামনে যেতে হবে, আমি আপনাদেরকে খুঁজে খুঁজে দেখাবো। তো আমি এখান থেকে একটু আগে সাউন্ডটাকে একটু হালকা বাড়ায় দিলাম। সাউন্ডটাকে একটু বাড়িয়ে আমি এটাকে নিচে এখানে দেখুন এক্সট্রাক্ট অডিও, এখানে এই ক্লিক করব। তো এক্সট্রাক্ট অডিওটা এখানে আসার পর আমি আবার এখানে টিক মার্কে টিক করে দেওয়ার পর আমি এবার আমার সেই এক্সট্রাক্ট অডিওর উপরে আমি আবার ক্লিক করব। তাহলে তো আমি এক্সট্রাক্ট অডিও কেটে আমি এখানে ভয়েস নো অডিও, তো আমি ক্লিক করে দিলাম আমার যে লেয়ারটার উপরে সাউন্ডের যে আমার যে ভয়েস, সেটা আমার এক্সট্রাক্ট অডিও করে সেটার উপর আমি ক্লিক করি। এখানে দেখুন ভয়েস ইফেক্ট, এখানে ভয়েস ইফেক্টের উপরে একটু ক্লিক করে আমি আপনাদেরকে দেখাবো। আমার এই ভয়েস দিয়ে একটা ভিডিও বানাই দেন, তাহলে আমার এই ভয়েস দিয়ে একটা ভিডিও বানাই দেন, তাহলে আমার এই ভয়েস দিয়ে ভিডিও বানাই দেন, আমার এই ভয়েস দিয়ে একটা ভিডিও বানাই দেন, তাহলে রাতারাতি ভিডিও ভাইরাল। তো আমি একটু এটা একটা ইকো টাইপের যে একটা ইফেক্ট, আমি এটার উপরে ক্লিক করে দিয়ে আপনাদেরকে আর একটু শোনাই। আমার এই ভয়েসটা দিয়ে আজকে ভিডিও বানান, টিকটকে ভিডিও ভাইরাল ভাইরাল ভাইরাল। বিশ্বাস হয় না, একটা ভিডিও খালি আমার। তো এখানে আমার এই সরি আমার ভিডিওটা একটু আমি শর্ট করে নিছি, এটাকে একটু বড় করে দিতে হবে টেনে, না হলে আমার মুখের সাথে মুখ মিলবে না।
তো দেখুন আমার কিন্তু অলরেডি এডিট করা হয়ে গেছে, আমার ভয়েসটা এখন ইনশর্ট দিয়ে আমি এডিট করছি। আর এখান থেকে আমি ফিল্টার আছে, এখানে আমি আমার ভিডিওতে যে কোনো ফিল্টার আমি অ্যাড করতে পারি। তো আমি ফিল্টার অ্যাড করবো না, এখানে ট্যাক্স অপশন আছে, এখানে স্টিকার আছে, এখানে মিউজিক আছে, ব্যাকগ্রাউন্ডের জন্য আলাদা মিউজিক এখান থেকে অ্যাড করতে পারি। আমি আলাদা ব্যাকগ্রাউন্ডের জন্য মিউজিকও দেব না, ফিল্টার। তারপরে এখানে দেখুন পিআইপি এখান থেকে আমি অন্য ফটো বা ভিডিও এখানে অ্যাড করতে পারবো। আর এখানে একটা কাটার অপশন দেখতে পাচ্ছেন, এটা হলো আমার ভিডিও কাটিং করার জন্য, যেখানে দরকার নেই সেটাকে কাটিং করার জন্য বা মিউজিকটা কাটিং করার জন্য। আর এখানে স্লিপ ইট, এটা হলো মাঝামাঝি অংশে আমি দুভাগে ভাগ করার জন্য। আমার প্রয়োজন মতো আমি এখান থেকে মাঝখান থেকে আমি কতটুকু ডিলিট করব, তো এখানে স্লিপে ক্লিক করে দু টুকরো ভাগ করব। তারপরে এখান থেকে যতটুকু দরকার টেনে